জন্য নেল পালিশ, লিপস্টিক, মেহেদি কিনেছি। হ্যাঁ মধু, সেদিন যে তোমাকে বাড়ি গেলাম রাত্রি দেখা করতে, তাই সেই তোমাকে বাড়ি সেই খেপা কুকুর আছে আমাকে তো আগে তো বলো নি। খেপা কুকুরে আমাকে পরে তাড়াতাড়ি আবার পুকুর আস তাও বলো নি। সেই পুকুরের মধ্যে আমি পড়ে গেলাম। ওরে বাবা, ইস। হ্যাঁ মধু, তোমার সেই ছোট বোনের সাথে দেখা হলো, তোমার সাথে দেখা হলো না। তোমার ছোট বোনের কাছে সিটি মিটি দিয়ে আসলাম, আর চকলেট খাওয়ার টেকাও চাইলু, টেকা লস হবে নাকি জানি। তোমার সিটির আশায় আমি বসে থাকলাম, তুমি তাহলে ওইটি দেখবো, দেখি মেকি আমার একটা সিটি পাঠাই। তুমি আমার বাপের খুব ভয় তো তোমার, মেলা দিন পর পর কথা বলো। যে সিঁড়িও গিয়ে আবার না না তোমাকে বলে নেই, আমি আর একটু পড়ে গিয়েছি তো। না না কোনো সমস্যা নেই, তাহলে কালকে দেখা করবেন তোমার সাথে বিকালবেলা। আচ্ছা তাহলে কালকে যাবো না তোমাদের ওখানে। আর প্রত্যেক দিন এই আগুনে বাগানে বসে বসে কথা বলি, আর লোকজন দেখি আমার বাপকে ফোন দিয়ে ভুল যায় তোমার ছেলে হচ্ছে প্রেম টেম করে ঘোরে জঙ্গলে, আর বাড়িতে আমার মার কাছে বকা শুনতে হয়। আয় দেখ গাছটা পাইছি, দাঁড়া গার্লফ্রেন্ডের কাছে ফোন দিলি, ফোনও তো ধরছে না দেখছি। গেল কমনি। ও হ্যালো জান পাখি, কেমন আছো তুমি? আচ্ছা দাও, গাছের মাথা বিটি ফোন কাটতো না, পুকুরে রাখ। দাদা ওইখানে তো শুইনি। হ্যালো, হ্যাঁ বলো। গাছের ডালে শুয়ে পড়ে, ডাল ভেঙে পড়ে গেলি তো বিপদ। হ্যাঁ বলো। এই গাছের মাথায় বসে বসে কথা বলছি তো। তুমি কি করছো? রোজার মাস, রোজায় আছো নাকি রোজায় নেই? হ্যাঁ এই তো লোকজন নেই তো আজকে, খুব সুন্দর কথা বলা যাবে না আজকে, আব্বুর কাছেও কেউ বলবে না, বুঝিস তো? হ্যাঁ দেখি লোকজন আসছি, এই সর্বনাশ করিস। পরানের ছেলে তুমি গাছের মাথায়, প্রতিদিন তুমি আমার ধানের আলি তুমি কথা বলো, আর আজকে তুমি গাছের মাথায় উঠেছো। এই লাভ পরানের ছেলে লাভ, তোর বাপের আজকে আমি আজকেই বলবো। না না না, পরানের ছেলের কিছু না বলে তোমার জন্য কোনো জায়গায় শান্তি নেই, এই গ্রামে নষ্ট হয়ে গেল। তোমাকে তাহলে আমার কথা বলেও শান্তি তুমি নেই। আজকে বাড়ি হাঁটো কেন? তারপরে হবে না। তোমাকে তাহলে একটু প্রেম করবে শান্তি করে, তাও তোমার কিভাবে বের করতে আমি দেখছি। হ্যাঁ তুমি গাছের তলে বসে দিলে, তুমি বসে থাকো, আমি গেলাম। তুমি আজকে বাড়ি যাইও, তারপরে তোমার হবে না। একটা পাঞ্জাবি গিফট করতে বললাম, তাও করলে না। তোমার বাপের যে এত সম্পদ, তোমাদের কি কোনো জিনিসের অভাব আছে? একটা পাঞ্জাবি গিফট করতে পারতে। এই মন করো গিফট টিপ করলে মেয়েকে চুল বড় হয়, রূপের রূপ বাড়ে, তুমি তো কিছুই করলে না। কবে গিফট করবা? তোমার বাপের তো টাকার কোনো অভাব নেই। ঈদ চলে আসলো সামনে, মার্কেট টার্কেটও করে দিলে না। কবে আবার তোমার সাথে দেখা মেকা করতে যাবো, পাঞ্জাবি পরে ঘুরবো টুরবো? ও আইসক্রিম কিনে তোমাকে খাওয়াবো, আমি খাবো, একসাথে দুজন আইসক্রিম খাবো। সামনে ঈদ চলে আসলে তো মার্কেট টার্কেটও গিফটও করলে না পাঞ্জাবি। ও তো পরশু দিন করে দিবা না মার্কেট? গিফট না দিলে মা প্রেম মগ্জ হয়। ও তোমার জন্য নেল পালিশ, লিপস্টিক, মেহেদি কিনেছি। তুমি কালকে আমার সাথে দেখা করবা, হবে?